এক্সপার্ট হবেন এই বিষয়ে বুঝবেন তখন কিন্তু আপনার ডাক্তারের আশায় থাকা লাগবে না। রাত 12টার সময় 1টার সময় আপনার খামারে একটা ছাগলের পেট ফুলে গেছে, এখন ডাক্তারের আশায় থাকলে তো আপনি ছাগল বাঁচাইতে পারবেন না। আপনাকে নিজে এ বিষয়ে অভিজ্ঞতা অর্জন করতে হবে। কিছু মারা যায়, কিছু প্রবলেম হয়, তখন সে মনে করে না আসলে ছাগল পালন করা লস। আসলে ছাগল পালন করা লস, 10 জন যদি আপনি লাভ করতে পারে, আপনি যদি না পারেন সেটা বুঝতে হবে সেটা আপনার ব্যর্থতা। ছাগল পালনের যে হিসাবটা করতে হয় ইয়ারলি, বাৎসরিক হিসাব করতে হয়। প্রত্যেক মাসে হিসাব করলে হবে না যে আমার এই মাসে কয়টা বাচ্চা হয়েছে, এই মাসে লস, এই মাসে লাভ, এরকম হবে না। বাৎসরিক একটা হিসাব করতে হয় যে আমার খামারে 100 ছাগল আছে, এই বছরে আমি এত টাকা এখান থেকে ছাগল বিক্রি করে এত টাকা আয় করছি, এত টাকা আমার খরচ। সুন্দর কথা বলছেন। আসলে দেখেন অনেকেই আছে কি করে, এই টাকা পয়সা কিছু থাকলে এই বিষয়ে কোনো অভিজ্ঞতা অর্জন করার কোনো প্রয়োজন মনে করে না, হয়তো 2-4 লাখ টাকার ছাগল কিনে ফেলায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার আমিনপুর তালিমনগর গ্রামের শাকিল ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। দর্শক, আজকে আমরা শাকিল ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব নতুন উদ্যোক্তারা যারা খামার করতে যাচ্ছেন কোন ধরনের ছাগল দিয়ে খামার করবেন, মুক্ত চারণ পদ্ধতিতে ছাগল লালন পালন ব্যবস্থা সহ সকল প্রকার গুরুত্বপূর্ণ বিষয় থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহ। শাকিল ভাই ভালো আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানির মধ্যে আছি। চমৎকার একটি পরিবেশের মধ্যে আমরা এখন অবস্থান করছি। আকাশে এখন যদিও মেঘ, তারপরে বৃষ্টি নেই, মাথার উপরে পুরো ছায়ার মতো আছে। জি চারণ ভূমির মধ্যে ছাগলগুলো এখন খাচ্ছে, সবার খাওয়াতে চরম মনোযোগ। আমরা প্রায়ই বলে থাকি যে ছাগল যারা পালন করতে যাচ্ছেন তারা অবশ্যই চারণভূমির দিকে লক্ষ্য রাখবেন। যদি চারণভূমি থাকে সেক্ষেত্রে পালনে অনেকটা সুবিধা আমরা কিন্তু বলে থাকি। তো সেই ক্ষেত্রে আমি আপনার কাছে একটু জানতে চাচ্ছি শাকিল ভাই, যাদের চারণভূমি নেই তারা কিভাবে পালন করতে পারে? ব্ল্যাক বেঙ্গল ছাগলটা আসলে মুক্তচারণ পদ্ধতিতে যদি খাওয়ানো যায়, এখানে আসলে প্রফিটের রেজাল্ট আসলে প্রায় 100% ধরা চলে। এই মাঠে দেখেন একদম মুক্তচারণ পদ্ধতিতে ছেড়ে দিয়ে রেখে খাওয়াইতে পারতেছি। আসলে অনেকের পজিশনটা থাকে না। আমি যেটা মনে করি সবচেয়ে উত্তম হবে, যাদের বিশেষ করে চারপাশে মাঠ আছে বা ছেড়ে দিয়ে রাখার বা বছরে 7 থেকে 8 মাসও খাওয়ানো যায় এরকম জায়গা যদি থাকে, তারা যদি এইভাবে মুক্তচারণ পদ্ধতিতে লালন পালন করতে পারে, ব্ল্যাক বেঙ্গল ছাগলে আপনার যেটা ইনভেস্ট আসলে সেটা থেকে কয়েক গুণ লাভ করা পসিবল। এটা কোনো ব্যাপারই না। কিন্তু অনেকেই আছে আপনার হয়তো এরকম পজিশন নাই, তাই কি তারা ছাগল পালতে পারবে না? অবশ্যই পারবে। কিভাবে পারবে? এই ক্ষেত্রে কিন্তু অবশ্যই যেহেতু ছাগলের প্রধান খাদ্য ঘাস, ঘাসের ব্যবস্থাটা রাখতে হবে। মুক্তচারণ পদ্ধতিতে ছাগল কি খায়? ঘাস খায়। এই ঘাসটা যদি আপনি নিজস্ব জমিতে নিজে উৎপাদন করে যদি আপনি খাওয়াইতে পারেন, পসিবল, সমস্যা নেই। কিন্তু এই ক্ষেত্রে অবশ্যই গুরুত্ব দিতে হবে মুক্তচারণ পদ্ধতিতে খাওয়ানোর। যদি এটা পসিবল না হয় তাহলে আপনি যদি ঘাস টাকা খায় এক্ষেত্রে আপনার প্রফিট হবে, কিন্তু মুক্তচারণ পদ্ধতিতে লালন পালন করে যে প্রফিটটা হয় সেটা থেকে কম হবে। নতুন যারা উদ্যোক্তা হয়তো 20টা 30টা দিয়ে শুরু করতে, অনেকেই দেখবেন যে ছাগল পালন করতে গিয়ে 20-30টা দিয়ে শুরু করে যে একটা লোক রাখছে। আসলে এভাবে হয় না। ব্ল্যাক বেঙ্গল ছাগল যেহেতু স্বল্প পুঁজিতে ব্যবসা করা একটা আসলে এই ক্ষেত্রে আমি যেটা মনে করি, নিজে পরিশ্রম করে যদি লেবার খরচটা কমানো যায়, সেভ করা যায়, এই ক্ষেত্রে একটা লেবারের মিনিমাম 10,000 টাকা কিন্তু মাসে দিতে হয়। এই যে 10,000 টাকা আপনি নিজে পরিশ্রম করতে পারেন, এই 10,000 টাকা কিন্তু আপনার সেভ হচ্ছে, থেকে যাচ্ছে। এটা কিন্তু এই 10,000 টাকা কিন্তু আপনি 1 বছর হিসাব করলে 1,20,000 টাকা। তাহলে আপনার খামার কিন্তু আগায় নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট একটা টাকা আর কি। আর এক্ষেত্রে যদি আপনি লোক দিয়ে কাজ করেন, আপনার লোকটা কিন্তু আপনার মতো করে আর কি এটা যত্ন নেবে না। কারণ নিজের জিনিসটা আলাদা একটা মায়া মমতা থাকে অবশ্যই। এটা হয়তো অনেক যারা কর্মচারী আছে অনেকেরই আসলে এটা থাকে না, ঝিমমারি আছে, একটা কম খাচ্ছে, আবার আর একটা সমত ন্যাংরাচ্ছে। এই যে বিষয়গুলো, এগুলো সব সময় মানে পর্যবেক্ষণ রাখতে হয়। ছাগলের লালন পালন অনেকেই শুধু ওই খাবার দাবারের দিকে দিয়েই মনে করে হয়তো সব ক্লিয়ার। আসলে প্রত্যেকটা সাক্ষাৎকারে বলে থাকি যে ছাগলের কিন্তু কয়েকটা জিনিস, বেসিক কয়েকটা জিনিস আছে, যেমন খাদ্য ব্যবস্থাপনাটা আপনার সব দিকে ক্লিয়ার রাখতে হবে। কি খাওয়াইলে আপনার খরচটা কমাইতে পারেন, আপনি কি খাবার খাওয়াইলে আপনার দ্রুত ছাগলের গ্রোথটা ভালো আসবে,
অবশ্যই ধারণা থাকতে হবে। ছাগলের রোগ বলাই হয়, রোগ বলার ঊর্ধ্বে কিন্তু না, অবশ্যই কম বেশি রোগ বলাই হয়। ছাগলের সবচেয়ে মারাত্মক রোগ পিপিআর, এই রোগটা বিশেষ করে হয়। তো এখন বর্তমানে আধুনিক চিকিৎসায় মর্টালিটির পরিমাণ অনেক কমে গেছে, চিকিৎসা দিলে আপনার রেজাল্ট আসে। এই যে বড় বড় রোগটা হয় কিন্তু ছোট ছোট জ্বর ঠান্ডা এগুলাই প্রথমে যে লক্ষণ দেখা দেয়, ওই সময় যদি আপনি বুঝতে না পারেন, যখন মারাত্মক আকার ধারণ করে বড় ধরনের রোগ যেমন পিপিআর, তাহলে তখন কিন্তু আপনি ওটাকে ফিরিয়ে নিয়ে আসতে খুবই কষ্ট হবে। আপনাকে চিকিৎসার বিষয়ে আপনাকে অবশ্যই ধারণা থাকতে হবে। ছাগল শুধু লালন পালন করলেই হবে না, চিকিৎসা বিষয়ে আপনাকে যথেষ্ট জ্ঞান থাকতে হবে। যদি আপনার যথেষ্ট জ্ঞান না থাকে, আপনি ডাক্তার ডেকে নিয়ে আসে করেন, এক্ষেত্রে আপনার খামারে খরচ বেশি দাঁড়াবে। যখনই খরচ বেশি দাঁড়াবে তখন প্রফিটের সংখ্যা কমে যাবে। আর যখন আপনি নিজে এক্সপার্ট হবেন, এই বিষয়ে বুঝবেন, তখন কিন্তু আপনার ডাক্তারের আশায় থাকা লাগবে না। রাত 12টার সময় 1টার সময় আপনার খামারে একটা ছাগলের পেট ফুলে গেছে, এখন ডাক্তারের আশায় থাকলে তো আপনি ছাগল বাঁচাইতে পারবেন না। আপনাকে নিজে এ বিষয়ে অভিজ্ঞতা অর্জন করতে হবে। অভিজ্ঞতা ছাড়াই যদি আপনি খামার করেন, তাহলে এখানে আপনি কিভাবে আশা করেন যে আপনি প্রফিট করবেন এখান থেকে? অনেক খামারই আছে যে দেখবেন, বিশেষ করে উন্নত জাত বা ক্রস জাত নিয়ে যারা লালন পালন করে, আমি দেখছি অনেকেই কিছুদিন পরেই দেখেন অনেক ভিডিও দেখবেন যে বলে ভাই ছাগল বিক্রি করে দিব। মূল কারণ হচ্ছে অভিজ্ঞতা ছাড়াই কিছু লোকজন আছে খামার শুরু করে, সমস্যার সম্মুখীন হয়, তখন ওটা তখন ব্যাকআপ দিতে পারে না, কিছু মারা যায়, কিছু প্রবলেম হয়, তখন সে মনে করে না আসলে ছাগল পালন করা লস। আসলে ছাগল পালন করা লস। 10 জন যদি আপনি লাভ করতে পারে, আপনি যদি না পারেন, সেটা বুঝতে হবে সেটা আপনার ব্যর্থতা। বাংলাদেশের মধ্যে একটা রেজিস্টার্ড একটা ছাগল, এটা সরকার অনুমোদিত একটা জাত, এটা বিশ্বের মধ্যে বাচ্চা উৎপাদন দিক থেকে 2য় স্থানে অবস্থান। এটা নিয়ে যদি আপনি লালন পালন করে লাভবান হতে না পারেন, তাহলে আমি মনে করি যে আপনার দ্বারা সম্ভব না, ভালো কিছু অন্য কোনো জাত নিয়ে লাভবান হওয়া সম্ভব না। অনেকে আছে কি শখের বসে একটা খামার করছে, যখন শখটা মিটে যাচ্ছে তখন বিক্রি করে দিচ্ছে, না এটা আমার দ্বারা সম্ভব না। অনেকে আছে তো আমি 20টা দিয়ে শুরু করলে লাভ শুরু হয়ে যাবে লক্ষ লক্ষ টাকা। এটা ভুল। আপনার খামার শুরু করেছেন, সেটা তো কেবল চারাটা রোপণ করলেন, বীজটা বপন করলেন মাত্র। এটা ধীরে ধীরে বড় হচ্ছে, তারপরে গাছে ফুল আসছে, তারপরে সে ফল আসছে, সেই ফলটা পাকার সময় দিতে হবে, তারপরে তো আপনি কাটবেন বা খাবেন। সময়টা, এই সময়টা পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। আপনি তার আগেই ভেঙে পড়লেন, আপনি তো ঝরে গেলেন, প্রথমেই হুচুট খেয়ে পড়ে গেলেন, আপনি 2 লাখ টাকা লস। সুন্দর কথা বলছেন। আসলে দেখেন অনেকেই আছে কি করে, এই টাকা পয়সা কিছু থাকলে এই বিষয়ে কোনো অভিজ্ঞতা অর্জন করার কোনো প্রয়োজন মনে করে না, হয়তো 2-4 লাখ টাকার ছাগল কিনে ফেলায়। আমি অনেকে দেখছি যে 20 লাখ টাকা সেট করেছে, 2 লাখ টাকার ছাগল কিনছে। আসলে আপনি যদি 22 লাখ টাকা ইনভেস্ট, তার মধ্যে 20 লাখ টাকার শেড তৈরি করেন, 2 লাখ টাকার ছাগল, আপনি কিভাবে আপনি এখান থেকে প্রফিট অর্জন করবেন? তো কখনো ওই যে 20 লাখ টাকা ঘরের পিছনে খরচ করছেন, কয় বছর ধরে উঠাবেন বলেন? আসলে আমি যেটা মনে করি, ছাগল পালন করতে হলে যেটা করতে হয়, যেহেতু ছাগল পালনটা একটা ধৈর্যের ব্যাপার, অবশ্যই ধৈর্য না থাকলে কিন্তু এখান থেকে সফল হওয়া অসম্ভব, পসিবল না। আমি কিন্তু এটা বলে থাকি, সাক্ষাৎকারে বলে থাকি যে ছাগল পালনের যে হিসাবটা করতে হয়, ইয়ারলি বাৎসরিক হিসাব করতে হয়। প্রত্যেক মাসে হিসাব করলে হবে না যে আমার এই মাসে কয়টা বাচ্চা হয়েছে, এই মাসে লস, এই মাসে লাভ, এরকম হবে না। বাৎসরিক একটা হিসাব করতে হয় যে আমার খামারে 100 ছাগল আছে, এই বছরে আমি এত টাকা এখান থেকে ছাগল বিক্রি করে এত টাকা আয় করছি, এত টাকা আমার খরচ। অনেকের ধারণা মনে হয় যে আমি আজকে নিলাম, মনে হয় যে কাল থেকে আমার প্রফিট শুরু হয়ে যাবে, ইনভেস্ট করে পরবর্তীতে যখন দেখে তার মতো করে হচ্ছে না, সে যেভাবে চাইছিল সেভাবে হচ্ছে, তখন সে আগেই ভেঙে পড়ে, এটা নিয়ে অতটা ভালো কিছু করা সম্ভব না, এরকম মন্তব্য করে আর কি। আসলে আমি যেটা বলবো সেটা হচ্ছে, যেহেতু এটা একটা ধৈর্যের একটা পেশা, অবশ্যই ধৈর্য দ্বারা ধারণ করে আল্লাহ তাআলা, কোরআনের একটা যারা ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলা তাদের সাথে থাকেন। ধৈর্য থাকতে হবে, আল্লাহ ধৈর্যের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা নেয় আর কি। ধৈর্যটা আপনার থাকতে হবে। আর ছাগলটা যেহেতু এটা নিরীহ প্রাণী এবং একটু অন্য প্রাণী থেকে একটু বোকা টাইপের আর কি, এটা লালন পালন হয়তো আপনার ডান দিকে বাম দিকে যাবে, এরকম একটু আগে দেখলেন কিছু ছাগল দৌড়াদৌড়ি করতেছিল। ছাগল পালন করে যদি আপনি 10টা টাকা প্রফিট করতে পারেন, তখন বোঝা যাবে যে না, আপনার দ্বারা এর ভালো কিছু করা সম্ভব। লাভবান হইতে গেলে কয়েকটা দিক গুরুত্ব দিতে হবে। তার মধ্যে একটা হচ্ছে অরিজিনাল ব্রিডটা বাছাই করে নিতে হবে। 2, খাবার কষ্টটা কমাইতে হবে, সেটা আপনি মুক্তচরণ পদ্ধতিতে খাওয়ান অথবা আপনি স্টল ফিডিং করেন। আপনি অনেকেই আছে, আমার অনেক খামারই আছে যে হয়তো ভুট্টা বাইরে খাবার কম, ওটা আপনার সাইলেজ তৈরি করে নিছে, আপনার খাবার খরচ অটোমেটিক কমে গেছে, তার কিন্তু অবশ্যই লাভ হবে। যে লোক গম, ভুসি, ভুট্টা এগুলা কিনে খাওয়াচ্ছে, আর এক লোক নিজে জমিতে সাইলেজ তৈরি ভুট্টা চাষ করে সাইলেজ তৈরি করে খাওয়াচ্ছে, যে সাইলেজ তৈরি করে খাওয়াচ্ছে সে অবশ্যই যে ভুট্টা কিনে খাওয়াচ্ছে তার থেকে অবশ্যই সে প্রফিট বেশি করতে পারবে। এখন মানে লাভবান হইতে গেলে যে কয়েকটা দিকে গুরুত্ব দিতে হবে, তার মধ্যে একটা হচ্ছে খাবার খরচটা কমাইতে হবে। খাবার খরচ যত সেভ করবেন, আপনার বেনিফিটটা তত বেশি হবে। আর তৃতীয়ত যেটা, সেটা হচ্ছে আপনার
ধৈর্য থাকতে হবে। ধৈর্য হারা হলে হবে না। এই ছাগল পালনের বিষয়ে যথেষ্ট জ্ঞান থাকতে হবে। আপনার জ্ঞান না থাকে, আপনি এখন অনলাইনে তো বিভিন্ন ক্লাস আছে, এগুলো থেকে আপনি শিখতে পারেন, সমস্যা নেই, শেখেন, এই বিষয়ে একটু ধারণা নেন। কোনো 0% ধারণা নিয়ে আপনি ছাগল পালনে নামলে তো আপনি লস খাবেন। এটাই লস যে খায় মূল কারণই এটা। তার কাছে যদি আপনি এতে অনেক দামি কিছু এনে দেন, তাও সে লাভবান হতে পারবে না। যারা এই সেক্টরে আসতে চাচ্ছে, কোন ধরনের ছাগলগুলো তাদের নির্বাচন করা উচিত বলে আপনার মনে হয়? আসলে ছাগল পালন করতে হলে আমি যেটা মনে করি, ছাগলের একবার বাচ্চা হয়েছে বা 2বার বাচ্চা হয়েছে, এই ধরনের ছাগল নির্বাচন করা সবচেয়ে উত্তম। তবে ব্ল্যাক বেঙ্গল ছাগল কিন্তু একটা 12 থেকে 15 বার বাচ্চা দিতে সক্ষম। জীবন দশায় আপনার 12 থেকে 15 বার সে বাচ্চা দিতে পারবে। একবার বা 2বার বাচ্চা হয়েছে এরকম ধরনের ছাগল যদি কোনো খামারে নিয়ে শুরু করতে পারে, আমি যেটা মনে করি আমার এক্সপিরিয়েন্স থেকে, লাভবান হতে পারবে। খুবই দ্রুত এটা থেকে বাচ্চা উৎপাদন করতে পারবে এবং বাচ্চার পরিমাণও সে বেশি পাবে। এটা 3-4টা পর্যন্ত বাচ্চা দেবে এবং এটা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। আর যে কোনো খাবার খেয়ে অভ্যস্ত আর কি। এই ধরনের ছাগল নিলে রোগ বালাই কম হবে আর কি। রোগ বালাই যদি কম হয় তাহলে নতুন খামারিদের এমনিতেই আপনার অনেকটা ব্যাকআপ দেবে সে উন্নতির দিকে। আমরা যদি আপনার দুইটা ছাগল একটু ধরে দেখাতে চাই দর্শকদের, যে ওয়েট কেমন হতে পারে এবং দাম একটু ধারণা দিতে চাইছি। এই যে একটা ছাগল, এটা কিন্তু এটা 4 মাসের গাভী না, 4 মাসের। দর্শক দেখতে পাচ্ছেন পেটটা অনেক মোটা এবং এই ছাগলটা আমার কিন্তু এটা খুবই ভালো লাগছে। পাও অনেক ছোট ছোট এবং বডি সব আমাদের যে ছাগলগুলো আছে সব অরিজিনাল যে ব্ল্যাক বেঙ্গল। দর্শক আমরা অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল বলতে যেটা বুঝি, আমরা যদি এখান থেকে মাটির থেকে যদি একটু ফিট হিসাব করি, আমার কিন্তু এক হাত অর্থাৎ মাটির থেকে আমার 1 হাত হচ্ছে হাইট, পূর্ণ হাইট। এটার কিন্তু আপনার শরীরে গোস্তের পরিমাণটা অনেক বেশি। মানে এটা হচ্ছে যদি এটার 20 কেজি ওজন হয়, 10 কেজি প্লাস গোস্ত হবে। গোস্তের পরিমাণটা কিন্তু বেশি থাকে, টাইট থাকে। ব্ল্যাক বেঙ্গল ছাগলের গোস্তটা খুব টাইট, শরীরে গোস্তের পরিমাণটা বেশি থাকে। এটার বাচ্চা কয়টা হতে পারে? এটার মিনিমাম 3টা হবে। এরকম হলে 3টা হয়। এটা হয়তো দ্বিতীয়বার বাচ্চা হবে। তৃতীয়বার যখন বাচ্চা হবে এটা হয়তো আরো বেশি হবে। পেটটা যত বড় হয়, বাচ্চার ক্যাপাসিটি তত বেশি হয়, আপনার বাচ্চা বেশি দেয় আর কি। আচ্ছা, এটা সম্ভবত 2 দাঁত। এটা আপনার 4 দাঁত। 4 দাঁত অর্থাৎ 2বার বাচ্চা দিছে বা একবার বাচ্চা দিছে। একবার দিছে, দ্বিতীয়বার। আমাদের কাছে এরকম ছাগলই একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার দিবে, এরকম ছাগলই আমরা বেশিরভাগ বিক্রি করে থাকি। 80% এরকম ছাগল বিক্রি করি। তো এটা যদি দামটা যদি 20 কেজি হয় কত টাকা? 20 কেজি হলে আমরা এটা 9 থেকে 9,500 টাকা দাম আছে। এটা 9 থেকে 9,500 টাকা এবং যদি বাজার যাচাই করা যায় ওই রকমই দাম আসে। এরকম আর একটা বিষয়, 10-11 কেজি গোস্ত হলে আপনার 9,000 9,500 টাকা দিয়ে কে কিনবে না বলেন? বর্তমান হাটে বাজারে কিন্তু অরিজিনাল যে ব্ল্যাক বেঙ্গল জাত, এটা কিন্তু আর পাচ্ছি। আসলে এটাই অরিজিনাল জাতটা পাওয়া যাচ্ছে না। আসলে আমরা যে রেটটা দিচ্ছি এর মধ্যে খামারিরা যেটা পাবে সেটা হচ্ছে অরিজিনাল ব্রিডের একটা ছাগলটা সে পাচ্ছে। আমরা আপনার খামারের সবচেয়ে ছোট যদি একটা ধরি, সেটা একটু দেখাবো দর্শকদের যে এটা কত আসতে পারে। এটা একটু আমরা বড় মাঝারি ধরছি, যদিও এর চেয়ে বড় আছে 15-16 কেজি ওজন। আমরা একটু ছোট ধরে দেখাই, হয়তো এর সংখ্যায় কম, 2-4-5টা হয়তো। আচ্ছা, আমরা একটু ছোট একটু সাইজের ধরি। তো শাকিল ভাই, মূলত ব্ল্যাক বেঙ্গল বলতে আমরা বুঝি কালো ছাগল। আসলে ব্ল্যাক বেঙ্গল সবই কালো ছাগল? আসলে কি অনেকের ধারণা, যারা চেনে না, অনেকের ধারণা যে আসলে ব্ল্যাক বেঙ্গল ছাগল শুধু কালোই হয়। আসলে এটা কিন্তু ভুল ধারণা। ব্ল্যাক বেঙ্গল ছাগলের বেশ কিছু কালার আছে। এই দেখতে পাচ্ছেন, এই দুটো প্রায় একই রকম। প্রায় একই রকম। একটা কালার ধূসর আছে, বাদামি আছে, কালো আছে, সাদার মধ্যে কালার আছে, যে এই কালারগুলো। কয়েকটা বেশ কয়েকটা কালার আছে আর কি। সবই ব্ল্যাক বেঙ্গল। ব্ল্যাক বেঙ্গল ছাগলটা জাস্টিফাই করতে হয় আপনার এর গঠন দেখে, শরীরের গঠন দেখে। দেখেন এই যে একটা ছাগল, এটা আপনার ফার্স্ট টাইম বাচ্চা দিবে। এটার ওজন আছে 15 কেজি। বডি ওয়েট 15 কেজি আছে। এটা কিন্তু আপনার ক্রস জাত বা অন্য জাত হলে কিন্তু আপনার এটার বয়স কিন্তু 6 মাস 6.5 মাস চলে। আচ্ছা, 6-6.5 মাস। অল্প 2-4 দিন হিটে আসবে। 2-4 দিনের মধ্যে হিটে চলে আসবে। না, এটা বীজ দেওয়া হয়েছে। 2-4 দিন আগে বীজ দেওয়া হয়েছে আর কি। এই ছাগলটা আপনার 6-7 মাসের মধ্যে কিন্তু এটা হিটে চলে আসছে। আর আপনি উন্নত বা ক্রস জাত হলে 1 বছরের আগে কিন্তু আপনি এটা থেকে সম্ভব না। 1 বছরের আগে কিন্তু হিটে আসবে না। এই 1 বছর হইতে একবার বাচ্চা দিয়ে ফেলবে, তখন আপনার ওই উন্নত জাত বা ক্রস জাত ওইটা আপনার তখন হিটে আসবে। এটাই মজার বিষয় যে আসলে এই জাতটা ওই জাতটা বাচ্চা যখন দিবে এর মধ্যে এটা একবার বাচ্চা দিয়ে ফেলবে। এটা একটা সুবিধা। আবার বিটল, যৌবনাভার এগুলো তো 1.5 বছরে হিটে আসে এরকম। তো এই 1.5 বছরের মধ্যে 2-3 বার বাচ্চা দেবে এবং বাচ্চার পরিমাণও বেশি। বাচ্চার পরিমাণ তখন বেশি হয়ে যাবে। আবার অরিজিনাল যে ছাগলগুলো আছে এটা কিন্তু বাচ্চা একটা করে দিচ্ছে। উন্নত জাতের ছাগল ওগুলো একটা দেয়। বসি হলে, পেটমেন্ট বড় হলে তখন বাচ্চাটা বেশি দেয়। বিশেষ করে ক্রসের গুলো 2টা দিচ্ছে। এরকম দেয়। তো সেই ক্ষেত্রে আপনি বলছেন যে আপনার যে এখন যে ছাগলগুলো আছে তার মধ্যে সবচেয়ে ছোট এটা। এরকম কয়েকটা আছে, মোটামুটি ছোটর মধ্যে সেটাই সবচেয়ে ছোট। 6 থেকে 7,000 টাকার মধ্যে এগুলো মোটামুটি হয়ে যায়। এগুলো কিন্তু এগুলো প্রেগন্যান্ট ছাগল। এগুলো আপনার বীজ দেওয়া আছে। তবে এটা বাচ্চা দেওয়ার পর না একটু বড় হবে। আসলে ব্ল্যাক বেঙ্গল ছাগল বাচ্চা দেয়
বড় হয়, বাচ্চা দেয় বড় হয়। আচ্ছা, হ্যাঁ আচ্ছা, মানে বাচ্চা দিচ্ছে একটু বড় হচ্ছে, একবারে যে বড় হয়ে তারপরে বাচ্চা দিতে তা না, মানে বাচ্চা দিচ্ছে বড় হচ্ছে এরকম। বয়সের সাথে সাথেও বডি ফিটনেসটাও বাড়তেছে, আপনার বাচ্চা দেওয়ার ক্যাপাসিটিও বেড়ে যাচ্ছে। বাংলাদেশে অনেকেই আছে যারা পুঁজি খুবই কম, এরকম মানুষ মাঝে মধ্যে আমাকে ফোন দেয় যে ভাই আমাদের পুঁজি কম, তো আমরা কিভাবে শুরু করতে পারি, সেই ক্ষেত্রে যদি তাদের একটু ধারণা দিতেন। ব্ল্যাক বেঙ্গল ছাগলটা আসলে অনেকেই পালতে চায়, অনেকেই আছে দেখা যাচ্ছে লক্ষ লক্ষ টাকা আছে বড় আকারে করতেছে, আসলে অনেকেই দেখা যাচ্ছে টাকা পয়সা শর্ট, কিন্তু ইচ্ছা আছে যে আসলে আমরা ট্রাই করি, হয়তো আল্লাহ তাআলা যখন টাকা পয়সা দেবে বা অল্প থেকে আমরা অনেক কিছু করব, পরিশ্রম করব, আল্লাহ তাআলা চাইলে অনেক হয়ে যাবে, তাদের দ্বারা আসলে সম্ভব। আসলে এই ব্ল্যাক বেঙ্গল ছাগলটাকে কিন্তু আসলে গরিবের গাভী বলা হয়, গরিবের গাভী। আমরা এরকমও দেখছি যে একজন একটা ছাগল দিয়ে করছে, 2-4 বছর পরে দেখা যাচ্ছে 20-30টা ছাগল তার হয়ে যাচ্ছে। এটা কিন্তু পসিবল, ব্ল্যাক বেঙ্গল ছাগলে একমাত্র পসিবল, এটা সম্ভব। আর এক্ষেত্রে আপনার 2-4-5টা দিয়ে যারা অল্প পুঁজিতে শুরু করতে চায় তারা এইভাবে শুরু করতে পারে। আসলে দেখেন একটা ঘর তৈরি যদি করতে চায় তাহলে কিন্তু বেশ কিছু টাকা খরচ চলে যায়। অবশ্যই আসলে অত হাইফাই করে ঘর না করে যদি সে চায় যে আমি সামান্য একটা 400-500 টাকা বা 600 টাকার মধ্যে একটা চৌকির মতো চৌকি বানায় এটা 1 ফিট উঁচু করে, বা হাটে বাজারে কিন্তু চৌকি কিনতে পাওয়া যায়, তো ওইটা আবার একটু ওই যারা বানায় তাদের যদি বলে দাও যে ভাই একটু ওই চৌকি ভালো করে লাগাই, ভালো করে, এবং আপনার ওই যে হচ্ছে কাঠগুলো ওগুলো 1/2 ইঞ্চি করে ফাঁকা ফাঁকা রাখতে, তাহলে কিন্তু সে আরো সাশ্রয়ী মূল্যে এটা পেয়ে যাবে। এই ছাগলগুলা কিন্তু এখানে তার চৌকির উপরে কিন্তু রাখতে পারছে, একটা চৌকিতে 8-10টা অনায়াসে রাখা যাবে যদি অল্প দিয়ে শুরু করে। কিছু টিন দিয়ে, পুরাতন টিনও পাওয়া যায়। ব্ল্যাক বেঙ্গল ছাগলটা কিন্তু আপনার ওই মাছা করে করতে হবে এরকম কোনো কিছু না, আপনার স্বাভাবিকভাবে একটা ঘরের মধ্যে মোটামুটি ঘরের ছাঁচাতে কয়েকটা টিন বারান্দার মতো হয়ে গেল, সেখানে একটা চৌকি পেরে দিল, ওখানেও কিন্তু রাখা যায়। মানে গ্রামে মা বোনরা যেভাবে আর কি লালন পালন করে আর কি, সেম ওইভাবে কিন্তু সে 2-4 হাজার টাকার মধ্যে একটা ঘর তৈরি করে বা 5,000 টাকার মধ্যে ঘর তৈরি করে কিছু 2-4-5টা ছাগল দিয়ে সে শুরু করতে পারে। দেখা যাচ্ছে যে কেউ 5টা ছাগল দিয়ে শুরু করে, আল্লাহর রহমতে 2 বছরে কিন্তু অনেক ছাগল, 2-4-20-50টা ছাগল পসিবল, এটা অবশ্যই পসিবল। আসলে ইচ্ছা থাকলে অনেক কিছুই, ইচ্ছা থাকলে অনেক কিছু হয়, ইচ্ছা থাকলে আসলে অনেক কিছুই করা সম্ভব। আসলে আমাদের বাংলাদেশের যুবকদের আসলে ধৈর্য আছে, আগ্রহ আছে, আমি যতদূর বুঝতে পারতেছি তারা অনেকেই করতে চায়, আমাকে ফোন দেয় বিশেষ অনেকেই, ভাই কিভাবে কি, আমি তাদের পরামর্শ দিয়ে থাকি যে ভাই এভাবে করেন আর, কারণ বাংলার যুবকরা যদি এগিয়ে যায় কৃষি সেক্টরটা এখন থেকে ইনশাল্লাহ সামনের দিনগুলোতে আরো অনেক উন্নত হবে। প্রায় বলে থাকি কৃষি বিপ্লব ঘটছে আমাদের বাংলাদেশে, প্রকৃত অর্থে তাই। আমরা কৃষি বিপ্লবটা কখন ঘটবে, যখন আপনার শিক্ষিত মানুষের হাতে কৃষি সেক্টরটা চলে যাবে, তখন কৃষির বিপ্লব অবশ্যই ঘটবে। আর প্রাচীন যে কৃষিটা আছে এটা থাকলে কৃষির বিপ্লব ঘটা সম্ভব না। আসলে দেখেন আধুনিকতার ছোঁয়া পেয়ে এখন সেচ সুবিধা, বৈদ্যুতিক সুবিধা, চাষাবাদের যে সুবিধাগুলো হয়েছে এগুলো সুবিধার কারণে কিন্তু কৃষির অনেক বিপ্লব ঘটেছে আর কি। এই যে একটা সময় খামার ছিল না, বর্তমান যত খামার দেখা যাচ্ছে, গরুর খামার, আগে আমাদের গোয়াল ভরা গরু ছিল, সেটা পায়ের নিচে কিছু খিচ কাদা হয়ে থাকছে, দেখা যাচ্ছে যে ওখানে 50% গরু কিন্তু আমাদের প্রায় মারা যেত আজ থেকে 20-30 বছর আগে, কিন্তু এখন কিন্তু আধুনিকতার চিকিৎসার উন্নয়ন ঘটার কারণে, আধুনিকতার ছোঁয়ার কারণে এখন কিন্তু গরু ছাগলের রোগ বলাই হইলে পারেও ওটা কিন্তু রিকভারি করা। ভেড়া ছাগল সেক্ষেত্রে আমরাই দেখেছি যে গোয়াল ঘরে দেখেছি কাঁচা মাটিতে থাকছে, এখন কিন্তু সেখানে মাছা করে রাখা হচ্ছে, যে মাছা করে রাখলে রোগ ব্যাধি কম হয় বা হবে, এই যে বা হচ্ছেও শেখানো হচ্ছে, এগুলা শেখার ফলে কিন্তু তারা বুঝতে পারতেছে কি করলে খামারের রোগ বলাই কম হবে, খাবার সেভ করা যায়, সবকিছু কিন্তু তারা সহজেই বুঝতে পারতেছে। আমি যেটা মনে করি আসলে চারদিকে চোখ কান খোলা রেখে এই বিষয়ে ছাগল পালনের কিছু কম বেশি ট্রেনিং নিয়ে শুরু করলে একজন লোক ইনশাল্লাহ সহজে সফল হতে পারবে ইনশাল্লাহ। ঠিক আছে শাকিল ভাই, আপনার সাথে কথা বলে আমার অনেক ভালো লাগলো। আমাদের রাখাল বন্ধু চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের খামারের উত্তর সফলতা কামনা করছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের শাকিল ভাইয়ের ব্ল্যাক বেঙ্গল জাতের খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।